গ্রামের ছেলে মজনু শহরে পড়াশুনো করে। শহরের রুচি, স্টাইল, ফাস্টফুড সবই তার অভ্যেসে ঢুকে পড়েছে। কিন্তু পড়াশুনো শেষ করে বাড়ি ফিরে মজনুর মা বলে, বাবা, তোকে বিয়ে দিতে হবে, এবার একটা ভালো মেয়ে দেখা দরকার। মজনু একটু সংকোচে পড়ে। সে ভাবে, গ্রামের মেয়ে যদি মোবাইল, পিৎজা আর পাস্তার নামই না জানে। অবশেষে বিয়ে ঠিক হয় গায়ের পাশের গ্রামের একটি মেয়ের সাথে। নাম তার মালা। মেয়ে দেখতে চমৎকার, কথাবার্তায় ভদ্র, কিন্তু একটাই সমস্যা, সে পান্তা ভাত না খেলে তার দিনই শুরু হয় না। তোমায় তো খুব সুন্দর আর শান্ত দেখাচ্ছে। আমি একটু চিন্তায় ছিলাম। মানে, তুমি শহরের খাবার, লাইফস্টাইল এগুলো কেমন জানো না তো? আসলে এসবের অভ্যাস আমার হয়নি কখনো। আমি জানি কেমন করে পান্তা ভাত বানাতে হয়, মাঠে ঘুরে কাঁচা মরিচ তুলতে হয়, কিভাবে সবার সাথে মিলেমিশে থাকতে হয়, কিন্তু পিৎজা আর পাস্তা খাইনি কোনো দিন। মানে, আমি তো শহরে পড়েছি। সকাল মানেই কফি, সন্ধ্যায় ফ্রেঞ্চ ফ্রাই, তো ভাবছিলাম তুমি এসব খেতে পারবে তো? সত্যি বলতে কি, আমার না পান্তা না খেলে সকালটাই মাটি হয়ে যায়। আর খালি দুধ, চিনি দিয়ে বানানো কফি খেতে গেলে মাথা ধরে যায়। আমি প্রতিদিন সকালে উঠে পান্তা ভাত খাই। মানে, তোমার দিন শুরু হয় পান্তা ভাত দিয়ে? এমন কখনো হয় নাকি? আমি তো আজ প্রথম শুনলাম এই কথা, যে সকালে পান্তা ভাত খাওয়া যায়। হ্যাঁ, কুয়োর ঠান্ডা পানি, এক মুঠো পেঁয়াজ মরিচ আর পান্তা ভাত, ওটাই আমার এনার্জি। আর তুমি চাইলে তুমিও খেতে পারো। তুমি তো সত্যি অন্যরকম। শহরের কোনো মেয়ে তো কল্পনাও করতে পারবে না সকালে কলার পাতায় বসে ভাত খাওয়া। সবাই বলে শহরের ছেলেরা বিয়ে করলে মেয়েদের বদলে দেয়, কিন্তু আমি চাই না তুমি নিজেকে বদলাও। তুমি চাইলে আমি তোমার জন্য নুডলস রান্না শিখে ফেলতে পারি, কিন্তু তুমি আমার জন্য একদিন পান্তা খাবে তো? তোমার কথা শুনে মনে হচ্ছে শহরের স্টাইল নয়, আসল শান্তি তো তোমার মতো সরল জীবনে। ঠিক আছে, কাল সকালে পান্তা খেতে রাজি। তাহলে সকালে কলা পাতা নিয়ে রেডি থেকো, আমি খেতে আসব। আমিও দেখতে চাই কেমন লাগে পান্তা ভাত খেতে। এই সকালে কে যেন উঠোনে টুপটাপ শব্দ করছে। ওমা, মালা, তুই এত ভোরে ঘুম থেকে উঠেছিস? কেউ তোকে কাজ করতে বলেনি মা? মা, আমি তো গ্রামে বড় হয়েছি। আমাদের এখানে সকাল মানেই রান্নাঘরের হাঁড়ি পাতিলের শব্দ আর পান্তা ভাতের ঘ্রাণ। আমি সকালে কাজ না করলে কেমন যেন দিনটাই ফাঁকা ফাঁকা লাগে। শুনে ভালো লাগল মা। শহরের ছেলের বউ হয়ে তুই এখনও গ্রামটাকে এত আপন করে নিয়েছিস, ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম মোবাইল নিয়ে বসে থাকবি সারাক্ষণ। মা, শহরের ছেলের বউ হলেও আমি গ্রামে বড় হয়েছি। আমি গ্রামের মেয়েই থাকতে চাই। আমি চাই আপনার হাতে বানানো সংসারের ঘ্রাণটা যেন কখনো মুছে না যায়। আমার মা নেই, তাই আপনাকেই আপন করে নিতে চাই, পুরোটা মন দিয়ে। তুই জানিস, আমি তো খুব ভয় পেয়েছিলাম। মজনু শহর থেকে যেরকম কথা বলতো, ভাবতাম বিয়ে করে এমন মেয়ে আনবে, কি জানি দেখতে কেমন হয়। এখন দেখছি তুইও আমার মতো সকালে পান্তা খাস। আমার সেই পান্তা আবার উঠোনে ফিরে এসেছে, তোর হাত ধরে। আমার কাছে পান্তা খাওয়া কোনো খাবার না মা, এটা একটা অভ্যাস, একটা ভালোবাসা। যেমন মা তার সন্তানের গায়ে হাত বুলিয়ে দেয়, ঠিক তেমনি এক মুঠো পান্তায় বাড়ির মাটি, শিকড় আর শান্তি থাকে। তুই শুধু বউ না রে মালা, তুই যেন আমার নিজের মেয়ে, যে যত্নে সকালে উঠেই আমার পছন্দের কাঁচামরিচ থেতো করে, খেয়াল রাখে আমি সময় মতো খাই কিনা, মা ছাড়া আর কেই বা করে। আমি ভাবি, এই সংসারটা যদি মনের মতো রাখতে চাই, তবে আপনাকে মন থেকে ভালোবাসতে হবে। আপনি আছেন বলেই এই বাড়িটা আমার কাছে ঘর হয়ে উঠেছে মা। তোর মতো বউ পেয়ে আমি সত্যিই ভাগ্যবতী মালা। মজনুকে বলেছিলাম, যেই মেয়ে আমার রান্নাঘরে পান্তার হাঁড়ি বসাবে, সেই মেয়েই আমার পছন্দ। তুই তো শুধু হাঁড়ি বসাসনি মা, আমার হৃদয়টা ভরে দিয়েছিস। আমি কোনো রাজকীয় খাবার দিতে পারব না মা, কিন্তু আমি চাই পান্তা ভাতে যেন আপনার মুখে হাসি ফোটে। আর আপনি পাশে থাকলে আমি প্রতিদিন এই উঠোনে নতুন করে সংসার সাজিয়ে তুলব, ঠিক যেমন করে এক মুঠো পান্তা জমে ওঠে প্রেমে। আসলে জানো মালা,
প্রথম যখন দেখেছিলাম তুমি কলার পাতায় বসে পান্তা খাচ্ছ, আমি তো ভেবেছিলাম এই মেয়ে আমার সঙ্গে মানাবে। কিন্তু আজই এক মুঠো পান্তার সঙ্গে তোমাকে পেয়েই মনে হয় আমি জীবনের আসল স্বাদ খুঁজে পেয়েছি। তুমি না একদম শহরের মতো কথা বলো। ভালোবাসার জায়গা যদি পিৎজা হতো তাহলে কি আমরা এতটা কাছাকাছি আসতে পারতাম? এই যে হাতে দেওয়া এক লোকমা পান্তা, এর মধ্যেই যত মায়া। তোমার হাতের ঘ্রাণ আমার মন শান্ত করে। আজকাল বুঝতে পারছি শহরের ফাস্ট ফুড আমার পেট ভরাতো, কিন্তু তৃপ্তি দিত না। এই পান্তা খেয়ে যেন মনটা ঠান্ডা হয়ে যায়। ভালোবাসা কখনো বড় বড় শব্দে আসে না, এক মুঠো ভাগ করে খাওয়াতেই বোঝা যায় কার মন কোথায় বাঁধা। তুমি যখন আমার হাত থেকে খাও, মনে হয় আমার জীবনটা ভাগাভাগির মতো সুন্দর। তোমার জন্য একদিন অফিসে পান্তা নিয়ে যাব, কি বলো? সবাইকে বলবো, দেখো এই হচ্ছে আমার বউয়ের ভালোবাসার খাবার। তুমি না মাঝে মাঝে একদম পাগল। তবে হ্যাঁ, পান্তা যদি জীবনের ভাত হয়, তবে তুমি আমার কাঁচামরিচ, একটুখানি ঝাঁঝ আর অনেকটা প্রয়োজন। তুমি আমার জীবনে শুধু বউ না, তুমি শিকড়। তুমি এমনভাবে আমাকে নিজের করে নিয়েছ, যেমন কুয়োর জল আর পান্থা একে অপর ছাড়া অসম্পূর্ণ। অনেকেই বলে শহুরে ছেলেরা সংসার বোঝে না, কিন্তু তুমি তো আমার প্রতিদিনের সকাল হয়ে গেছো মজনু। তুমি পাশে থাকলে পান্তা খাওয়ার সময়ও মনে হয় উৎসব চলছে। তুমি জানো না, তোমার হাতে বানানো এই খাবার আমার অহংকার। আমি শহরে গিয়ে সবার সামনে বলতে পারি আমার বউ রাঁধে ভালোবাসা দিয়ে। তাহলে ঠিক আছে, প্রতিদিন সকালে একসাথে পান্তা খাবো, কিন্তু শর্ত একটাই, পান্তা ভাগ করে খেতে হবে, প্রেমও ভাগ করে দিতে হবে।